ওভেন ছাড়াই এয়ার ফ্রায়ারে এমন নরম আর জুসি চিকেন বান রেসিপিটা কিন্তু একদমই মিস করবেন না। ভিডিওটি শুরু করে থাকলে একটি লাইক কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি একটি বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ কুসুম গরম দুধ। এবার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি, যেহেতু ইস্ট দিয়েছি এজন্য দুধটা একটু কুসুম গরমই নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি, আধা চা চামচ দিয়ে দিলাম লবণ, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। সমস্ত উপকরণ এবার নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদম কম সময়ে কিন্তু আজকে এয়ার ফ্রায়ারে এই চিকেন বনটা তৈরি করে দেখাচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া দিয়ে একটা ডো তৈরি করে নেব। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এই ডোটাকে কিন্তু আমি প্রায় 5-6 মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিয়েছি। মথে নেওয়ার পর দেখতে এই রকম হয়েছে। উপরে সামান্য পরিমাণে তেল দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো একটি গরম জায়গায়। 2 ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। এদিকে আমি একটি মুরগির বুকের মাংসকে এই রকম পাতলা পাতলা চিকন চিকন করে কুচি করে নিলাম। সাথে দিয়ে দিলাম আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর আধা চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে, আধা চামচের চেয়ে একটু কম হবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি প্রায় 1 মুঠের মতো পেঁয়াজ কুচি। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলায় প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে কিন্তু আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই। চুলার আঁচটা মাঝারি হিটে করে কিন্তু ভেজে নিতে হবে। চুলার আঁচটা খুব বেশি কমিয়ে রাখলে চিকেনের গা থেকে পানি বের হয়ে আসবে, আর খুব বেশি বাড়িয়ে দিলে পুড়ে যাবে। এখন কিন্তু একটু লাল লাল কালার চলে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি ঠান্ডা করে নেওয়ার জন্য। এদিকে কিন্তু 2 ঘন্টা পর আমার ডোটা ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গিয়েছে। এবার আমি এই ডোটাকে আরেকটু হালকা করে মথে নিচ্ছি। আমরা রুটি যেইভাবে বেলি সেইভাবে একটুখানি ডো নিয়ে রুটিগুলো বেলে নিচ্ছি। রুটিটাকে খুব বেশি ভারী খুব বেশি পাতলা করে নিয়ে একটু লম্বাটে করে বেলে নিলাম। এবার একটি পিৎজা কাটার দিয়ে এই রকম করে কেটে নিচ্ছি। একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন, একদমই সহজ। যে অংশে আমি কাটিনি সেই অংশটার মধ্যে আমি চিকেনের পুর দিয়ে দিচ্ছি। এবার একটু মুড়িয়ে নিচ্ছি। এখন কিন্তু তৈরি করে ফেললাম একটি চিকেন বান। আপনারা আপনাদের মন মতো যে কোনো ডিজাইন দিয়েই তৈরি করে নিতে পারেন। সবগুলো কিন্তু আমার তৈরি করে নেওয়া শেষ। এবার আমি এয়ার ফ্রায়ারের মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নিয়ে এবার এই চিকেন বানগুলোকে বসিয়ে দিচ্ছি। একটা থেকে কিন্তু আরেকটা একটু ফাঁকা ফাঁকা করেই দিতে হবে, নয়তো যখন ফুলে উঠবে একটার গায়ের সাথে আরেকটা লেগে যাবে। এবার উপরে কিছুটা ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। এতে করে কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসবে। অবশ্যই ডিমের কুসুমটা দেওয়ার চেষ্টা করবেন সুন্দর একটা কালার পেতে চাইলে। এখন কিন্তু ডিমের কুসুম ব্রাশ করা শেষ। এবার দিয়ে দিচ্ছি তিল। তিলটা দেওয়ার পর এবার আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। 185 ডিগ্রি তাপমাত্রায় আমার এটা হতে মাত্র 10 মিনিট সময় লেগেছিল, যদিও আমি এখানে 15 মিনিট সেট করে দিয়েছিলাম। 15 মিনিট লাগেনি, 10 মিনিটের মধ্যেই খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি কিন্তু বের করে নিয়েছি। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কালারটা কেমন হয়েছে, ভিতরটাও কতটা জুসি হয়েছে দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। একদম সহজভাবে তৈরি করে দেখালাম।